ওরে বাপ রে বাপ, এত সুন্দর সিলিং ফ্যান জীবনে আমি কখনো দেখি নাই। আবার দেখি গায়ের মধ্যে চিতাবাঘের মতো ডিজাইন, কি অবস্থা। এই ফয়সাল ভাই, ভাই এটা কি আফ্রিকা থেকে আনছেন নাকি? আরে না ভাই, হ্যাঁ তাহলে চিতার মতো ডিজাইন হলে কি আফ্রিকান নাকি? এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান, ফ্যান সিলিং ফ্যান, পাকিস্তানি ফ্যান, দেখেন চিতার মতো, দেখেন চিতা ডিজাইন। ইয়েস, খেয়াল করবেন অরিজিনাল জিনিস কিন্তু এখন পাওয়া খুবই কঠিন, কিন্তু আজকে আমরা বেস্ট কোকারিজ করে হ্যাঁ অরিজিনাল অথেন্টিক জিনিসটা দেখাবো আজকে। আচ্ছা, পাকিস্তানি ফ্যান অরিজিনাল, পাকিস্তানি ফ্যান অরিজিনাল জিনিসটা দেখাবো আজকে। আচ্ছা আচ্ছা, ঝড়ের মতো বাতাস হবে নাকি? প্রমাণ সহ, মানে বাংলার ইতিহাসে না, বর্তমান ফ্যানের ইতিহাসে আজকে যে আরপিএম এর ফ্যানগুলো দেখাবো, এগুলা কিন্তু এর আগে আপনার কোনো ভিউয়ার্স দেখে না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই অবশ্যই। ওকে ঠিক আছে, শুরু করি আমরা। দেখি, এই যে দেখেন, খুব চমৎকার। কোনটা দিয়ে শুরু করব ভাই? কোনটা রেখে কোনটা? গোল্ডেনটা দেন। গোল্ডেন দিয়ে শুরু করব। হ্যাঁ, এই পাশেও আছে নাকি? এই যে দেখেন, বাহ, বেস্ট কুকার এসে আসছেন আর ফ্যানের কালেকশন মানে এত কম হবে, এটা কি হয় নাকি ভাই? তাই তো, হ্যাঁ। এই যে ঠিক দেখেন, আছে, এখান থেকে শুরু করেন। আচ্ছা গোল্ডেন দিয়ে শুরু করি। খুব চমৎকার দেখতে একটা ফ্যান, দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন সোনা দিয়ে মোড়ানো একেবারে একদম। কিন্তু ভাই চক চক করলে যে সোনা হয় না, হ্যাঁ, তা কিন্তু না, এটা কিন্তু আসলেই সোনা। তাই? হ্যাঁ, মানে আপনি এটার মধ্যে যে জিনিসটা আছে, এটা অবশ্যই অথেন্টিক জিনিসটা আছে। তাই সোনা, একেবারে অথেন্টিক জিনিসটা আছে। আচ্ছা দেখি কিরকম অথেন্টিক জিনিস। কারণ হচ্ছে এটা হচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। এই যে দেখেন কত মোটরটা সুন্দর। এখানেই ঘুরতেছে। হ্যাঁ, এখন বলতে পারেন ভাই কি ঘুরবে? হ্যাঁ, এটা ঘুরবে না এটা ঘুরবে? কোনটা ঘুরবে? এইটা ঘুরবে। এইটা ঘুরবে, মানে এটা তো স্টিল হয়ে থাকবে না? হ্যাঁ, এই পেছনে আমরা একটু দেখাই দিই। এই যে দেখায় দেন ভিউয়ারদেরকে, নাককাটা দেখায় দেন। ওকে, এইটা স্টিল হয়ে থাকবে, ঝুলে থাকবে উপরে নাকি? ঝুলে থাকবে, কিন্তু ফ্যানটা ঘুরবে। ফ্যানটা ঘুরবে, কিন্তু এই পাশে কিন্তু এটা কিন্তু কি করবে না? ঘুরবে না, ঘুরবে না। ঠিক, এটা ঘুরবে। ঠিক ঠিক আছে, চমৎকার। আচ্ছা, আজকে যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো, এটা হচ্ছে পাকিস্তানের মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। এটা হচ্ছে পাক সুপার। পাক সুপার, পাক সুপার। আর সবচেয়ে হাই গ্রেডের বর্তমানে ফ্যান কিন্তু ওদের ফ্যানগুলাই কিন্তু খুব ভালো আরপিএম এবং এনার্জি সেভিং। আমার কথায় বিশ্বাস না ভাই, কাজে বিশ্বাসী। এই যে আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান। আর এই যে দেখেন 2023 পিওর কপার। ইয়েস, ঠিক আছে। এবং এই যে ব্লেড, যেই ফ্যানটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে 4 ব্লেডের একটা ফ্যান। 4 ব্লেডের একটা ফ্যান। আর এটা হচ্ছে সম্পূর্ণ 56 ইঞ্চি। 56 ইঞ্চি 4 ব্লেডের ফ্যান নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে। আর প্রাইসটা থাকবে একবারে রিজনেবল। কত? একেবারে রিজনেবল, মানে 3 ব্লেডের দামে আজকে আবার 4 ব্লেড দিয়ে দিব। তাই নাকি? মাত্র 8900 টাকা। ও মাই গড, এত সুন্দর ফ্যান মাত্র 8900 টাকা। 900 টাকা পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো না? অবশ্যই ভাই। বেস্ট কোকারিজে আসছেন, আমরা হচ্ছে এই ফ্যানগুলো সরাসরি আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি। আর 2023 সালে এই যে ফ্যানগুলো দেখছেন, এগুলো সবচেয়ে লেটেস্ট। কারণ আপনি দেখেছেন 23 সালে খোদাই করে লেখা। আর এই উইকে অনেকটা একই রকম দেখতে, ডিজাইনটা আলাদা। হ্যাঁ, একই রকম দেখতে, ডিজাইন আলাদা। আর আজকে যে ফ্যানগুলো দেখাচ্ছি পাকিস্তানি, প্রতিটা থাকছে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 6 মাসের মধ্যে পরিবর্তন গ্যারান্টি, মানে জ্বলে যাক পুড়ে যাক যাই হোক, 6 মাসের মধ্যে আপনি সম্পূর্ণ ফেরত নতুনটা নিয়ে যাবেন। আর থাকছে 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 7 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আসলে একটা বিষয় কি ভাই, পাকিস্তানি ফ্যান যখন একটা বাসায় লাগাবেন, একটা ফ্যান যদি কোনো ধরনের প্রবলেম হয়, ওই প্রথম সপ্তাহের মধ্যেই আপনি সেটা ফেস করবেন। আর যেটা একবার লেগে যাবে, সেটা মনে করবেন যে 30-40 বছর কোনো কিছুই হবে না এটাতে। শুধুমাত্র 10 বছর পর পরে আপনি একটু ক্যাপাসিটিটা চেঞ্জ করলেন। তো আমরা কথার সাথে সাথে কালারগুলো দেখাই। হ্যাঁ, এটা একটা কালার দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, খুবই স্মুথ। ওকে, তো এটা কিন্তু ব্ল্যাক না ভাই, এটা কি? এটা ম্যাট। ইয়েস, ম্যাট ব্ল্যাক। হ্যাঁ, আর আজকে বলছিলাম না, বাংলাদেশে আজকে এই উইকে বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে বেস্ট কোকারিসে। আচ্ছা, এই যে ম্যাটের মধ্যে, ঠিক আছে, গোল্ডেন ম্যাট, গোল্ডেনের মধ্যে ম্যাট ডিজাইন। এটা হচ্ছে পাক সুপার, এই যে দেখেন। আচ্ছা, পাক সুপার। হ্যাঁ, এগুলো 100% ডোকো প্রিন্ট। ওকে, ডোকো প্রিন্ট হওয়ার জন্য এটাতে আপনি জং মরিচা যে কোনো ধরনের প্রবলেম থেকে কোনো ধরনের প্রবলেম হবে না কালারে। কালার ফেড হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া,
এই ধরনের কোনো ধরনের রিস্ক নাই, কোনো ধরনের রিস্ক নাই। আর এগুলা কিন্তু খুবই ওয়েট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 কেজি অনায়াসে একটা ফ্যান। ওকে, ঠিক আছে। আর হচ্ছে এটাতে পাবেন আপনি যেটা, সেটা হচ্ছে 56 ইঞ্চির ব্লেড। 56 ইঞ্চি, হ্যাঁ, এবং ডাবল বিয়ারিং করা আছে এগুলা কিন্তু। আচ্ছা আচ্ছা, ডাবল বিয়ারিং করা, হ্যাঁ ডাবল বিয়ারিং করা আছে। এবং এই যে লকগুলা দেখেন, এই যে এখানে কিন্তু আরপিএমটা এখানে শো করে দিই আমরা ভিউয়ারদেরকে। 380 আরপিএম, ওয়াট হচ্ছে 80 ওয়াট, ভোল্ট হচ্ছে 220 এবং সাইকেল হচ্ছে 50 থেকে 60। মানে আপনি খুবই ঝড়ো বাতাসের জন্য কিন্তু এই ফ্যানটা বর্তমানে সবচেয়ে বেশি পপুলার কিন্তু পাক সুপার। একটাই কারণ, সেটা হচ্ছে এর আরপিএম খুবই ভালো। আচ্ছা, তো এই ফ্যান তিনটা, এই একটা ডিজাইন না? হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে লেটেস্ট ডিজাইন। এই যে দেখেন, এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 8,900 টাকা। মাত্র 8,900 টাকা, 900 টাকায় দিয়ে দিতেছি। ওকে, চমৎকার। 8,900 টাকা হলে যে কোনো তিনটা? না ভাই, এই যে চিতা হচ্ছে কাস্টমাইজ, এটা কালারটা দেখতেছেন, এটা হচ্ছে আচ্ছা। চিতা, একেবারে ইউনিক ডিজাইন। ওকে, ঠিক আছে। এটা এক সামান্য কিছু প্রোডাক্ট আমাদের আসছে, আর এটা 2023 সালে আর আসবে না। আচ্ছা, মানে এই যেটা আসছে এটাই কিন্তু, এরপরে আর 2023 সালে চিতা আসবে না। যার জন্য একেবারে লেটেস্ট এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 9,200 টাকা। মাত্র 9,200 টাকা। এটা 9,200 টাকা। এগুলা হচ্ছে 8,900 টাকা করে। 8,900। এটা কিন্তু অ্যান্টিক ভাই, অ্যান্টিক চিতা। এখন যাদের একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে চিতা পছন্দ, তাদের জন্য কিন্তু আমাদের এই যে এই পাশে যেটা দেখছেন এটা আছে। ওকে, দারুন। আরেকটা ফ্যান দেখাচ্ছি আপনাদেরকে। এটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আপনি। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র 7,800 টাকায়। এটার দাম মাত্র 7,800 টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই এগুলোর বিয়ারিং কিসের? অবশ্যই জাপানি বল বিয়ারিং। আচ্ছা আচ্ছা, জাপানি বল বিয়ারিং, যার জন্য দেখেন এই যে কত স্মুথলি ঘুরতেছে দেখেন। এবং এটা তো গ্যারান্টি আছে? অবশ্যই গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এই যে দেখেন, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে, ঠিক। এই যে দেখেন, 2023 সাল দেখেন, পেছনে কিন্তু গোল্ডেন কালার আছে। এই যে পাক সুপার। ইয়েস, ঠিক আছে। ওকে, আর পরে এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলা অ্যান্টি ডাস্ট, বিকজ এটা ডোকো প্রিন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো রকম জং মরিচা কোনো ধরনের প্রবলেম হবে না, ময়লা জাতীয়। এরপরে আরো অনেক আছে আমাদের কালেকশন। এই যে এই পাশে যেটা দেখতেছেন, এটা হচ্ছে হলুদ চিতা। ইয়েস। আর এগুলা কিন্তু একটা শেড, পুরোটা কিন্তু একটা শেড। এখানে কিন্তু কোনো জোড়াতালি দেখেন, কোনো জয়েন্ট নাই। খুবই দারুণ, খুবই দারুণ। যার জন্য একটা শেডের মধ্যে করা। এবং এটার মধ্যে যে মোটরটা ইউজ করা আছে, এটা হচ্ছে কপার উইন্ডিং মোটর। কপার উইন্ডিং মোটর, যার জন্য 100% কপার হওয়ার কারণে এগুলো এনার্জি সেভিং। আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী খুবই। আর এটাও কিন্তু আজকে রিজনেবল প্রাইসে দিব, অনলি 7,800 টাকা। মাত্র 7,800 টাকায়। এরপরেরটা দেখাই একটু। এরপরে এই যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে উডেন কালার। এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ডার্ক উড, একটা হচ্ছে লাইট উড। এটাও কিন্তু 4 ব্লেড। ওকে, আর এটা কিন্তু 3 ব্লেড। আচ্ছা আচ্ছা, 3 ব্লেড। হ্যাঁ, এই যে দেখেন, 4 ব্লেড। হ্যাঁ, 4 ব্লেডের মধ্যে ডার্ক উড, এটার মধ্যে লাইট উডও আছে, ডার্ক উডও আছে। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওইখানে যোগাযোগ করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো। আচ্ছা, খুবই দারুণ। দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু লক করে দেওয়া, ঠিক আছে, এবং একটা শেডিং, এখানে কোনো শেডিং পাবেন না। আচ্ছা আচ্ছা, আলাদা কোনো মানে অপশন নাই? অপশন নাই। ওকে, ঠিক আছে। চমৎকার একটা খোদাই করে লেখা আছে। এই ফ্যানটার দাম কত ভাই? এই ফ্যানটার দাম অনলি 8,700 টাকা। 8,700 টাকা। পরেরটা দেখাই দেই। এটাও কিন্তু পাক সুপার। এই যে এতক্ষণ যে ফ্যানগুলি দেখিয়েছি সবগুলাই হচ্ছে পাক সুপারের ফ্যান। আর এই যে দেখেন, প্রোডাক্টের গায়ে কিন্তু লেখা আছে, দেখেন, এই যে দেখেন, এটা কি লেখা আছে? এনার্জি সেভিং। হ্যাঁ, বিদ্যুৎ সাশ্রয়ী। ঠিক আছে, এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং মেড ইন পাকিস্তান। ঠিক আছে, চমৎকার চমৎকার। এই যে এই পাশে আমাদের এই যে যেটা দেখতেছেন, এটা হচ্ছে পাক পারওয়াজের একটা ফ্যান। পাক পারওয়াজ, জি, সিম্পলের মধ্যে গর্জিয়াস। দেখতে কিন্তু খুব সুন্দর। এটা খুবই সুন্দর। এটার দাম হচ্ছে মাত্র 7,700 টাকা। 7,700 টাকা। আর পাশেরটা পাক পাঞ্জাব। প্রাইস কত এটা? মাত্র 8,700 টাকা। ওয়াও, চমৎকার চমৎকার সব পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু আছে। হ্যাঁ, আর এই যে এই ফ্যানগুলো দেখিয়েছি আমরা, এই ফ্যানের মধ্যে যে এই যে কাস্টিংটা দেখতেছেন, গ্রুপিংটা দেখতেছেন, এটা কিন্তু 100% কাস্টিং এ করা। আচ্ছা, এখানে কোনো ধরনের ভেঙে যাওয়া, গলে যাওয়া, পুড়ে যাওয়ার কোনো ধরনের চান্স নেই।
ঠিক আছে, এবং এগুলো প্রত্যেকটা ফ্যান ডাবল বিয়ারিং এ করা, যার জন্য সম্পূর্ণ নয়েজলেস এবং বাতাসটা হবে ঝড়ো, কারণ এটা হচ্ছে 380 আরপিএম এর ফ্যান, যার জন্য এগুলা হচ্ছে ঝড়ো বাতাস দিবে আপনাকে, ঝড়ো বাতাস, এবং বাতাস অ্যালুমিনিয়াম ব্লেড হওয়ার কারণে এই বাতাসগুলো এগুলোর বাতাসটা থাকবে হচ্ছে ঠান্ডা, খুবই শীতল বাতাস পাবেন। এই যে এই পাশে দেখেন, এই পাশেও কিন্তু আছে অনেকগুলো ডিজাইন না, এটা হচ্ছে পাক ফ্যান। পাক ফ্যান খুবই জনপ্রিয়, পাকিস্তানের সবচেয়ে বেশি পপুলার একটা ফ্যানের মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে পাক ফ্যান। আচ্ছা, এটার দাম কত আছে? এটা আমাদের একবারে রিজনেবল একটা প্রাইস, এটা হচ্ছে 6700 টাকা। 6700 টাকা, হ্যাঁ। আর এটা হচ্ছে, এটা কিন্তু পাক ফ্যান, এটার দাম পড়বে মাত্র 7700 টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন, কিন্তু এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একই দাম নাকি? জি একই দাম দুইটার মধ্যে। এছাড়াও আমাদের কাছে যারা একটু উডেনের মধ্যে ম্যাচিং করে নিতে চান, আমাদের কাছে এই যে উডেনের আরো কিছু কালেকশন আছে এই পাশে, এগুলো দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, খুব দারুণ দারুণ ফ্যান। তো যারা ফ্যান নেবেন, পাকিস্তানি ফ্যান, এক্সক্লুসিভ ফ্যান যারা নিতে চান, তারা অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ঢাকা ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট কোকারিজ 37 নাম্বার শপে আপনি চলে আসলে ঢাকার বাইরে থেকে যারা নেবে অনেক অনেক ফ্যানের কালেকশন পাবেন। ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনার পছন্দের কালারটি সিলেক্ট করবেন এবং বিকাশে সামথিং টাকা কিছু টাকা বুকিং এর মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনি কুরিয়ারের মাধ্যমে বুঝে নিতে পারবেন। এছাড়া ঢাকার মধ্যে হবে ক্যাশ, কুরিয়ার ক্যাশ অন ডেলিভারি, আপনি সামথিং কিছু টাকা পেমেন্ট না করেও ঢাকার মধ্যে আপনি প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অনের মাধ্যমে। ঠিক আছে, তো আজকে জি ভাইয়া সেটা শেষ করে দিব আমরা আজকে, অবশ্যই শেষ করে দিব, কারণ আসলে আমাদের কাছে এত কালেকশন দেখাতেই থাকবো, অনেক সময়ের ব্যাপার। ওকে, তো আজকে বন্ধুরা যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন বেস্ট কোকারিজ। আর ঢাকার বাইরে যারা নিতে চান অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।